রোমান্টিক ঘরানার গান তোমায় ভালোবাসি, রবিউল ইসলাম জীবনের কথা ও ইমরানের সঙ্গীতায়োজনে গানটি গেয়েছেন ন্যান্সি ও মিলন। এ গানের মাধ্যমে দীর্ঘ 9 বছর পর আবারও শোবিজে নিজেকে প্রকাশ করলেন ন্যান্সি। দীর্ঘ 9 বছর পর মুক্তি পেল কণ্ঠশিল্পী ন্যান্সি ও মোহাম্মদ মিলনের দ্বৈত গান তোমায় ভালোবাসি। শিরোনামের এই গানটি লিখেছেন রবিউল ইসলাম জীবন, সুর ও সঙ্গীত আয়োজন করেছেন ইমরান মাহমুদুল। রোমান্টিক ধারার এই গানে মডেল হিসেবে অভিনয় করেছেন তরিকুল ইসলাম বাবু ও নীলাঞ্জনা নীলা। কক্সবাজার ও বান্দরবানের বিভিন্ন লোকেশনে গানটির শুটিং হয়েছে বলে জানা যায়। তো 9 বছর পর আবার এসে ন্যান্সি আপুর সাথে দ্বৈত কণ্ঠ দিলাম বা ন্যান্সি আপুর সাথে ডুয়েট গান করলাম। নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম। গানটির নাম হচ্ছে তোমায় ভালোবাসি। গানটি খুব ভালো রেসপন্স পাচ্ছি। গানটি লিখেছেন রবিউল ইসলাম জীবন ভাই এবং বরাবর মতো সুরসঙ্গীত করেছেন ইমরান মাহমুদুল ভাইয়া। স্পেশাল থ্যাঙ্কস টু বাবু ভাইকে, এই কারণে গানটি অনেক এফোর্ট দিয়েছে সে। তার জীবনের প্রথম সে ক্যামেরার সামনে কাজ করেছে মডেল হিসেবে, এবং তার জন্য অনেক শুভকামনা। এবং আমরা খুব ভালো রেসপন্স পাচ্ছি গানটিতে। আশা করি যারা এখনও দেখেননি তারা দেখে নেবেন। সর্বশেষ 9 বছর আগে ডানা কাটা পরি শিরোনামের একটি গানে কণ্ঠ দিয়েছিলেন ন্যান্সি ও মিলন। সৌরভ আপ্পা, DBC News, ঢাকা।